আজকে গিয়ে দেখি আমার সেটআপে এই বাজিগরের বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই খাবার শিখে যাবে, হাঁড়ি থেকে বেরিয়ে আসবে এবং তার মা বাবা পাখি আবার নতুন করে ডিম পারবে। এই নিয়ে 3বার ডিম বাচ্চা করলো এদের মা বাবা পাখি। পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাখির রোগ বালাই, পাখি সংক্রান্ত নানান ধরনের যে কোনো সমস্যা নিয়েই এই চ্যানেলেতে নিয়মিতভাবে ভিডিও আপলোড করা হয়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা রাখবো। ধন্যবাদ।